শুভরাত্রি। চোখ ধীরে ধীরে বন্ধ করে নাও। গভীর শ্বাস নাও। তারপর আস্তে আস্তে ছেড়ে দাও। ভাবো তুমি চলে যাচ্ছ এক শান্ত দূর রাজ্যে। এক রাজ্য যেখানে সময় থেমে আছে। যেখানে মধ্যযুগের গল্পগুলো বাতাসে ভেসে বেড়ায়। অনেক অনেক দিন আগে এক শান্ত রাজ্যের ছোট্ট গ্রামে। গ্রামটি ছিল নদীর ধারে। নদীটা টলমল করে বয়ে যেত। চাঁদের আলো নদীর জলে পড়ে চিকচিক করত। বাতাসে বুনো ফুলের গন্ধ ভেসে বেড়াত। গ্রামের মানুষগুলো শান্ত সরল হাসিখুশি ছিল। দিনের বেলা শিশুরা মাঠে খেলত। কেউ দৌড়াত, কেউ হাসত, কেউ ফুল কুড়াত। আর সন্ধ্যা নামলে সবাই ঘরে ফিরে যেত। চারপাশে ভরে উঠত ঝিনি পোকার ডাক। মোমবাতির আলোয় আলো হয়ে উঠত প্রতিটি ঘর। সেই গ্রামে থাকতেন এক বৃদ্ধ বুনশিল্পী। তার কাজ ছিল রেশমের সুতো দিয়ে জাদুকরি কাপড় বোনা। বলা হতো তার বোনা কাপড়ে ছিল ঘুম আনার জাদু। প্রতিদিন রাতে তিনি চুল্লির পাশে বসে বুনতেন। তার হাতে যেন সুতোগুলো সুর হয়ে বাজত। তিনি ধীরে ধীরে গান গাইতেন। একটা নরম লরি, যা শোনামাত্র সবার চোখ ভারী হয়ে আসত। শিশুরা রাতে যখন ঘুমাতে চাইত না, তাদের মা সেই বুনশিল্পীর বোনা রুমাল মাথার পাশে রাখত। মুহূর্তেই শিশু শান্ত ঘুমে আচ্ছন্ন হয়ে যেত। এক রাতে রাজপ্রাসাদের ছোট্ট রাজপুত্র ঘুমোতে পারছিল না। রাত গভীর, তবুও তার চোখে ঘুম নেই। রাজা দূত পাঠালেন সেই বৃদ্ধ বুনশিল্পীর কাছে। বৃদ্ধ নরম হাসি দিয়ে বললেন, চোখ বন্ধ করো, নদীর কলকল শুনতে থাকো। ভাবো তুমি ভেসে যাচ্ছ কুয়াশার নরম বিছানায়। যেখানে শুধু শান্তি, শুধু ঘুম। রাজপুত্র চোখ বন্ধ করল। নদীর শব্দ শুনল। চাঁদের আলো যেন তার কপালে নেমে এল। এবং ধীরে ধীরে সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। এরপর থেকে রাজপ্রাসাদে আর কেউ ঘুমহীন থাকত না। কারণ বুনশিল্পীর সেই জাদুকরি শান্তি সবার হৃদয়ে ছড়িয়ে পড়েছিল। এখন তুমিও সেই শান্ত গ্রামের নদীর ধারে দাঁড়িয়ে আছো। চাঁদের আলো চারপাশে ঝলমল করছে। ঝিমি পোকার ডাক শুনছ। আর হাওয়ার হালকা ছোঁয়া তোমার গাল ছুঁয়ে যাচ্ছে। তোমার চোখ ভারী হয়ে আসছে। শরীর হালকা হয়ে যাচ্ছে। মন শান্ত হয়ে আসছে। তুমি এখন ঘুমের রাজ্যে ভেসে যাচ্ছ, যেখানে কোনো দুশ্চিন্তা নেই। শুধু শান্তি, শুধু স্বপ্ন। শুভ রাত্রি। শান্তিতে ঘুমাও।